Assalamualaikum. This is Jasmine Islam with you. Welcome to my English second paper class on behalf of Khulna Online School. Let's start our class. My today's topic is sentence connectors. Let's see. Sentence connectors. At first you have to know what do you mean by connectors. হ্যাঁ, কানেক্টরস আসলে কি? হ্যাঁ, প্রথমে দেখো, যদি আমি একটা জিনিস দেখাই যে আমার একটা মোবাইল ফোন, দিস ইজ এ মোবাইল ফোন। হ্যাঁ, এখন দেখো দিস ইজ এ কি মাল্টিপ্লাগ অর ট্রিপ্লাগ যেটা আমরা বলি, এই দুটো ইফ আই পুট দি ফোন অন মাল্টিপ্লাগ, যদি এখানে রাখি, উইল ইট বি চার্জড? এটা কি চার্জ নেবে? না। দুটো যদি আমি একসাথে রাখি তাহলে কিন্তু সংযোগ পেল না, তাই না? এই সংযোগ, এই দুটোর থেকে আমি এই মাল্টিপ্লাগ থেকে এই ফোনে যখন চার্জ নিতে যাব তখন আমার সাথে কি লাগবে? একটা কানেক্টরস, মানে সংযুক্তকরণ যে করবে সেই সংযুক্তকারী। হ্যাঁ, যদি আমি এখানে কি করি, একটা ইফ আই কানেক্ট এ চার্জার with the multiplug and then I attach the another part of the charger with a phone. হ্যাঁ, then it's complete. দেখো, যদি এখানে এরকম হয় যে আমি একটা কি করব, ফোনকে চার্জ দেব, তাহলে কি চার্জার ছাড়া ফোন এবং যদি চার্জার একসাথে, মানে যদি মাল্টিপ্লাগ একসাথে রাখি এটা কিন্তু চার্জ নেবে না। তাহলে এই দুটোকে কী করতে হবে? আমার একটা সংযোগের জন্য কি একটা মাধ্যম লাগবে। তাহলে কি করব? আই উইল ইউজ এ চার্জার, হ্যাঁ, টু কানেক্ট দি মোবাইল ফোন। হ্যাঁ, তাহলে এইটা হলো কি, আমরা স্বাভাবিকভাবে বোঝানোর জন্য বোঝালাম যে আসলে কানেক্টরসটা কি। কিন্তু আমরা যদি গ্রামার ক্ষেত্রে দেখি, লুক অ্যাট সাম এক্সাম্পলস। দেখো, রিনা অ্যান্ড মিনা আর কাজিনস, তারা দুজন কি চাচাতো বোন। যদি বলি রিনা অ্যান্ড মিনা, এখানে দেখো রিনা অ্যান্ড মিনা, রিনা অ্যান্ড মিনা। রিনা যদি একটা ওয়ার্ড হয়, মিনা অ্যানাদার ওয়ার্ড। হ্যাঁ, তাহলে এই দুজনের মাঝখানে কি আছে? অ্যান্ড। রিনা অ্যান্ড মিনা আর কাজিনস। এরপরে যদি বলি মিনা tried hard though Mina tried hard she failed in the exam. হ্যাঁ, এখানে কি আছে? look at the board. though Mina tried hard she failed in the exam. এখন এখানে আছে কি? দুটো ক্লোজ, one subordinate clause and another principal clause. তাহলে এখানে ক্লোজ, subordinate clause, another principal clause. হ্যাঁ, এখানে দো। এখন রিনা অ্যান্ড মিনা আর কাজিনস, এখানে কি আছে? লেটস সি অ্যানাদার এক্সাম্পলস। রিনা লাভস মিনা, on the contrary Mina hates Rina. On the contrary সেন্টেন্স, এটা একটা সেন্টেন্স। লুক, রিনা অ্যান্ড মিনা আর কাজিনস, রিনা এবং মিনা হলো কি চাচাতো বোন। দেন দো মিনা ট্রাইড হার্ড, যদিও মিনা কঠোর পরিশ্রম করেছিল, শি ফেলড ইন দ্য
এক্সাম, সে পরীক্ষায় কি করেছিল, ব্যর্থ হয়েছিল, কি ফেল করেছিল। দেন রিনা লাভস মিনা, একটা সেন্টেন্স, রিনা কি করে, মিনাকে ভালোবাসে। অন দি কন্ট্রারি, পক্ষান্তরে মিনা কি করে, মিনা হেটস রিনা, মিনা কি করে, রিনাকে ঘৃণা করে। In our first sentence, we see Rina and Mina. Two words are connected with and. তাহলে এখানে কি আছে, রিনা এবং মিনা ফার্স্ট সেন্টেন্সে দুটো ওয়ার্ড কি আছে, অ্যান্ড দ্বারা কি যুক্ত আছে। দেন দো মিনা ট্রাইড হার্ড শি ফেলড ইন দ্য এক্সাম, এই সাবঅর্ডিনেট ক্লোজ এবং প্রিন্সিপাল ক্লোজ দুটো কার দ্বারা যুক্ত আছে, দে আর কানেক্টেড বাই কি, থ্রু দো। এখানে কি আছে, রিনা এবং মিনা ট্রাইড হার্ড শি ফেলড ইন দি এক্সাম। তাহলে এইখানে যে ক্লোজ, সাবঅর্ডিনেট ক্লোজ অ্যান্ড প্রিন্সিপাল ক্লোজ, তাহলে তারা কিসের দ্বারা যুক্ত আছে, দো। হ্যাঁ, নেক্সট রিনা লাভস মিনা, সেন্টেন্স শেষ। তারপরে কি আছে, অন দি কন্ট্রারি মিনা হেটস রিনা, অপরপক্ষে কি হয়, মিনা কি করে, রিনাকে ভালোবাসে না। এখন এই যে কানেক্টরস, হ্যাঁ, আগে আমরা কি খেয়াল করব যে হোয়াট ডু মিন বাই কানেক্টরস অর ডেফিনেশন অফ কানেক্টরস। কানেক্টরস কি, যে কানেক্টরস কি করে, কম্বাইন্স টু ওয়ার্ডস অর ক্লোজেস অর সেন্টেন্সেস, তাই না। তাহলে আমাদের কানেক্টরস কি করে, কম্বাইন্স করে, একত্রিত করে। তাহলে কি করে, এইখানে আমরা দেখলাম কি, এই অ্যান্ড হলো কানেক্টরস, দো হলো কানেক্টরস, অন দি কন্ট্রারি হলো কানেক্টরস। তাহলে কানেক্টরস কম্বাইন্স কি করে, যুক্ত করে কাকে, টু ওয়ার্ডস। তারপরে ক্লোজেস অ্যান্ড সেন্টেন্সেস। হ্যাঁ, তাহলে আমরা কানেক্টরস হলো এই কানেক্টরস, লিঙ্কার্স, লিঙ্কিং ওয়ার্ডস অল আর সেম। এখন বলছে যে কানেক্টরস যদি হয় শুধু কানেক্টরস, সেখানে আমাদের দুটো ওয়ার্ড সংযুক্ত করতে পারে, দুটো ক্লোজকে সংযুক্ত করতে পারে, দুটো সেন্টেন্সকে সংযুক্ত করতে পারে। কিন্তু আমাদের আছে কি, সেন্টেন্স কানেক্টরস। সেন্টেন্স কানেক্টরসটা কি, এখানে কিছুটা ভিন্নতা আছে কানেক্টরস থেকে সেন্টেন্স কানেক্টরস। তাহলে কি আছে, এই যে থার্ড সেন্টেন্স আমাদের আছে, রিনা লাভস মিনা, রিনা কি করে, মিনাকে ভালোবাসে, সেন্টেন্স একটা কমপ্লিট। হ্যাঁ, এরপরে আর একটা সেন্টেন্স, তাহলে কি করে, রিনা মিনাকে ভালোবাসে, ঠিক আছে। এরপরে কি আছে, তাহলে মিনা কি করে, মিনা কি আসলে তাকে ভালোবাসে না, অন দি কন্ট্রারি, পক্ষান্তরে সে তার বিপরীত, তাকে কি ভালোবাসে না। তখন এই যে অন দি কন্ট্রারি, এইটা হলো কি সেন্টেন্স কানেক্টরস। দুটো সেন্টেন্সের আইডিয়া যখন যুক্ত করে, হ্যাঁ, সেন্টেন্স কানেক্টরস কি করে, দুটো সেন্টেন্স কানেক্টর লিঙ্কস দ্য আইডিয়া অফ ওয়ান সেন্টেন্স টু অ্যানাদার সেন্টেন্স। সেন্টেন্স কানেক্টরস কি করে, প্রথম যে সেন্টেন্স থাকলো তার যে আইডিয়াটা, তার আইডিয়াটা কি করে, দ্বিতীয় সেন্টেন্সের সাথে কি যুক্ত করে। তাহলে কানেক্টরসের দেয়ার ইজ এ ডিফারেন্স বিটুইন কানেক্টরস অ্যান্ড সেন্টেন্স কানেক্টরস। কানেক্টরস যখন হবে বা লিঙ্কিং ওয়ার্ড যখন বলবে বা লিঙ্কার্স বলবে, তোমাদের ইন্টারমিডিয়েটে এরকম গাইডলাইন দেওয়া আছে যে সেন্টেন্স কানেক্টরস অবলিক দিয়ে লিঙ্কার্স। যখন লিঙ্কার্স বলবে তখন ওখানে কিন্তু আমরা কনজাংশনের ব্যবহার পাবো, রিলেটিভ প্রোনাউনের ব্যবহার পাবো, রিলেটিভ অ্যাডভার্বের ব্যবহার আমাদের শিখতে হবে। এবং এই যে জিনিস আছে যে সেখানে আমরা কি করব, যখন লিঙ্কার্স বলে তখন হলো দুটো ওয়ার্ডকে যুক্ত করতে পারে, দুটো ক্লোজকে যুক্ত করতে পারে, দুটো সেন্টেন্সকে যুক্ত করতে পারে। কিন্তু সেন্টেন্স কানেক্টরস হলো কি, তার যে প্রথম যে সেন্টেন্সটা থাকবে তার দ্বিতীয় সেন্টেন্সের সাথে তার একটা লিঙ্ক থাকবে, এবং আবার যখন তৃতীয় সেন্টেন্সটা যাবে তখন তাদের ভিতরে আবার একটা সম্পর্ক থাকবে। তাহলে সেন্টেন্স কানেক্টরস যখন থাকবে তখন আমরা কি বলবো, একটা সেন্টেন্স শেষ হবে, হ্যাঁ, আফটার ওয়ান সেন্টেন্স ইউ উইল গেট এ গ্যাপ, তোমরা কি পাবা, একটা গ্যাপ, গ্যাপের পরে অ্যানাদার সেন্টেন্স। তার মানে হলো এই যে সেন্টেন্স কানেক্টরসের পরীক্ষায় আসার নিয়ম হলো যে একটা সেন্টেন্স শেষ হয়ে যাবে এবং অন্য একটা সেন্টেন্সের ফার্স্ট পজিশনে কি থাকবে, একটা গ্যাপ থাকবে। আমাদের এই সেন্টেন্স কানেক্টরসটা হলো কোয়েশ্চেন নং 10।
এবং ইউ হ্যাভ টু আনসার 10 কোশ্চেন ফর 5 মার্কস। তাহলে আমরা কি পাবো? 5 মার্কস ফর 10 গ্যাপস। আমাদের 10টা গ্যাপ থাকবে, যেখানে আমাদের উত্তর করার পরে আমরা কি পাবো? 5 মার্ক পাবো। হ্যাঁ, একটা টোটাল প্যাসেজ দেওয়া থাকবে। প্যাসেজটা অফকোর্স একটা বিষয়কে ভিত্তি করে হতে পারে, ট্রি প্লান্টেশন, হতে পারে পলিউশন, যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে পুরো প্যাসেজ চলতে থাকবে। তাহলে আমাদের কি করবে? সেন্টেন্স কানেক্টরসটা আসলে কি করে? একটা পুরো প্যারাগ্রাফে সৌন্দর্য বৃদ্ধি করে। তার ভিতরকার যে সৌন্দর্য সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সের আইডিয়াকে লিঙ্ক করে। তাহলে কি হবে? আমাদের কানেক্টরস বোঝা গেল। তাহলে সেন্টেন্স কানেক্টরস কি? সেন্টেন্স কানেক্টরস কি করে? লিঙ্কস কি করে? দি আইডিয়া অফ ওয়ান সেন্টেন্স টু অ্যানাদার সেন্টেন্স। তার যে আইডিয়া, মানে সে যেটা বলছে সেই ধারণাকে আরো একটু নিয়ে যাবে। তাহলে কি আছে? রিনা লাভস মিনা। রিনা কি করে? মিনাকে ভালোবাসে। অন দি কন্ট্রারি, পক্ষান্তরে, মিনা হেটস রিনা। মিনা কি করে? রিনাকে ঘৃণা করে। তাহলে সেন্টেন্স কানেক্টরস যখন আমরা পরীক্ষায় আসবে, আমাদের আউট অফ 10 উইল গেট 8 পয়েন্ট উইথ দি রেফারেন্স অফ সেন্টেন্স কানেক্টরস। মানে 10টা উত্তর যে তোমাদের থাকবে, সেন্টেন্স কানেক্টরসের কিছু নিয়ম আছে সেইটা অনুযায়ী। এছাড়া বাকি যে দু একটা, সেটা শুধুমাত্র লিঙ্কিং ওয়ার্ড বা কানেক্টরস, কনজাংশন, বিভিন্ন রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ অ্যাডভার্ব এগুলো বসাতে হবে। কিন্তু একদম পিওর সেন্টেন্স যে কানেক্টরস, আসলে সেন্টেন্স কানেক্টরস বলতে যেটা বোঝায় সেটা হলো একটা সেন্টেন্স শেষ হবে আমার হ্যাঁ, এখানে কি হবে? দুটো সেন্টেন্স, রিনা লাভস মিনা, দুটো সেন্টেন্স। অন দি কন্ট্রারি, মিনা হেটস রিনা। হ্যাঁ, তাহলে আমাদের কি একটা সেন্টেন্স শেষ। হ্যাঁ, ভালো করে বুঝতে হবে যে সেন্টেন্স কানেক্টরস ইন্টারমিডিয়েট লেভেলে আর এসএসসি লেভেলে কিন্তু নট সেম। তাহলে কি হবে? রিনা লাভস মিনা, সেন্টেন্স শেষ, এরপরে একটা গ্যাপ। হ্যাঁ, তারপরে সেন্টেন্সের বাকি অংশ। তাহলে সেন্টেন্স কানেক্টরস যখন আমরা পড়বো, তখন আমাদের কি আছে? এই সেন্টেন্স কানেক্টরসগুলো আসলে কি কি কানেক্টরস ব্যবহৃত হয় এবং সেগুলো কি কি জন্য আসে, আমরা একটা লিস্ট দেখব। একটু দূরে দিলাম। দেখো, হ্যাঁ, সেন্টেন্স কানেক্টরস। এই সেন্টেন্স কানেক্টরসগুলো আসলে কি কি জন্য ব্যবহৃত হয়? ওয়ান পয়েন্ট হলো টু ইন্ডিকেট অ্যাডিশন, কিছু কিছু যোগ করার জন্য। হ্যাঁ, যে তথ্য আমি দিচ্ছি তার সাথে অ্যাড অ্যানাদার থিং। তাহলে কজ, কারণ। কোন কারণ? প্রথম যে সেন্টেন্সটা থাকলো সেইটার কারণে কি হলো, বা এই দুটো সেন্টেন্সের কারণ যেটা বোঝাবে। আগের সেন্টেন্সে যেটা হলো তার কারণ কি ছিল? কজ, টু ইন্ডিকেট কজ। থার্ডে আছে যে সেন্টেন্স কানেক্টরস আর ইউজ টু ইন্ডিকেট রেজাল্ট। কেন ব্যবহৃত হয়? ফলাফল বোঝানোর জন্য। দেন সেন্টেন্স কানেক্টরস আর ইউজ টু ইন্ডিকেট টাইম, সময় বোঝানোর জন্য। হ্যাঁ, দেন সেন্টেন্স কানেক্টরস আর ইউজড টু ইন্ডিকেট place, then to indicate order, to indicate similarity, to indicate contrast, to indicate emphasize, to indicate example, then to indicate conclusion. তাহলে কনক্লুশন যখন বুঝাবে, তাহলে আমরা সেন্টেন্স কানেক্টরস এইটার এই লিস্টটা আমরা মনে রাখবো। যে সেন্টেন্স কানেক্টরস যখন আমাদের বসাতে হবে, তাহলে এই যে পয়েন্টগুলো আছে, কি আছে? অ্যাডিশন, কজ, রেজাল্ট, টাইম, প্লেস, অর্ডার, সিমিলারিটি, কন্ট্রাস্ট, এমফাসাইজ, এক্সাম্পল, কনক্লুশন। হ্যাঁ, এই যে 10টা পয়েন্ট, এই যে অ্যাডিশন, কজ, রেজাল্ট, টাইম, প্লেস, এগুলোর ভিতরে কিছু শব্দ থাকে, ওয়ার্ড, যেগুলো আমাদের কি করতে হবে? মুখস্থ রাখতে হবে। সিনোনিমাস ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো হয় কি সেন্টেন্সে আমরা বিভিন্নভাবে বসাতে পারবো। যেমন ধরো, যদি আমি লিখি
অ্যাডিশন, হ্যাঁ, কোনো কিছু যখন আমরা যোগ করতে চাবো তখন আমরা কি বসাতে পারবো, অ্যান্ড। অলসো, তারপরে হলো যে বিসাইডস, তারপরে অ্যান্ড অলসো বিসাইডস, তারপর দেখো মোরওভার, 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 নট অনলি বাট অলসো। আমরা কি বসাতে পারবো, যে যদি আমরা একটা বিষয় বলছি তার সাথে আরও কিছু অ্যাড করতে চাই তাহলে কি হবে, অ্যান্ড বসাতে পারি, অলসো বসাতে পারি, বিসাইডস বসাতে পারি, মোরওভার বসাতে পারি, নট অনলি বাট অলসো বসাতে পারি। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, এই শব্দ কয়টা মুখস্থ রাখতে হবে। হ্যাঁ দেখো, তাহলে যখন এডিশন হবে তখন আমরা কি করব, হ্যাঁ, অ্যান্ড বসাতে পারবো, অলসো বসাতে পারবো, বিসাইডস, মোরওভার, নট অনলি বাট অলসো। এই যে দেখো, দেয়ার ইজ এ পিকচার অফ এ ট্রি, এই গাছটা আমি তোমাদের জন্য রেখে দিছি এখানে ছবি আকারে, যে আজকে যে 4টা রুল আমরা দেখব, অ্যাডিশন, কজ, রেজাল্ট, টাইম, এই পর্যন্ত যে 4টা রুল আমরা আজকে দেখব, এর ভিতরে আসলে কোন কোন শব্দগুলোর ব্যবহার আমরা শিখব সেন্টেন্স কানেক্টরসের ক্ষেত্রে। হ্যাঁ, এখানে দেখো আর একটা শব্দ আছে আমাদের, অ্যাগেইন। হ্যাঁ, এখন দেখো তাহলে আমরা মুখস্থ করব। হ্যাঁ, অ্যাডিশন, কজ, রেজাল্ট, টাইম, এই যে 4টা আজকে আমরা দেখব। তাহলে কি আছে, অ্যান্ড, অলসো, বিসাইডস, মোরওভার, নট অনলি বাট অলসো, অ্যাগেইন। এরা কিসের জন্য ব্যবহৃত হয়, যে কোনো কিছু আরও কিছু বোঝানোর জন্য, অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য। হ্যাঁ দেখো, এখন আমি যদি বলি আরেকজনের সাথে যুক্ত করবে, আরও কোনো তথ্য দেবে। এখন আমাদের এই যে গাছ, আমাদের প্যাসেজ যদি এই ট্রি নিয়ে হয়ে থাকে, হ্যাঁ, আমি যদি বলি যে কি হয়, ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, হ্যাঁ, আমাদের কি সবচেয়ে ভালো বন্ধু। তাই এই গাছ আমাদেরকে কি দেয়, দে গিভ আস অক্সিজেন, আমাদের কি করে, অক্সিজেন দেয়। এখন যদি আমি আরও কিছু বলতে যাই তখন আমি কি বলবো, আরও কিছু বলতে চাই, অ্যান্ড, বিসাইডস, এগুলো আমি কি বলতে পারি। তাহলে কি দেব, যদি এরকম বলি, বিসাইডস ট্রিজ গিভ আস শেল্টার, আমাদের কি করে, বাসস্থান দেয়, তাই না, থাকার জায়গা দেয়। তাহলে খেয়াল করো, সেন্টেন্স কানেক্টরসে আমি কিছু পয়েন্ট আউট করে দিয়েছি, যে 11টা, there are 11 পয়েন্টস ফর সেন্টেন্স কানেক্টরস। একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সের সংযোগ বোঝানোর জন্য, ধারাবাহিকতা, একটা লিঙ্ক, আইডিয়া, একজনের সাথে, এক সেন্টেন্সের সাথে আর এক সেন্টেন্সের মিল রাখার ক্ষেত্রে এইখানে আমরা কি করব, এখানে 11 পয়েন্টস আমরা মুখস্থ রাখবো। তাহলে অ্যাডিশন, এর ভিতরে আমরা কি পাবো, হ্যাঁ, অনেক আছে সিনোনিমাস ওয়ার্ড, দেয়ার আর মেনি সিনোনিমাস ওয়ার্ড, বাট we will remember this, try to remember this, and also, besides, moreover, not only but also, again, ঠিক আছে, and also, besides, moreover, not only but also, again, হ্যাঁ, ওকে। দেন আমরা কি দেখছিলাম, এই গাছ, হ্যাঁ, আমরা যে রুলগুলোই পড়ব, এই গাছ সম্পর্কে বলা হয়েছিল কি, ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে গিভ আস অক্সিজেন, বিসাইডস, তাছাড়াও কি দেয়, হ্যাঁ, আমাদের কিন্তু গাছের সম্পর্কে বর্ণনা চলছে, তাহলে কি, ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে গিভ আস অক্সিজেন, বিসাইডস, দে প্রোভাইড কি, শেল্টার, তারা আমাদের যোগান দেয় বাসস্থানের, তাই না। হ্যাঁ, তাহলে আমি যদি এখানে লিখি, বিসাইডস দে প্রোভাইড শেল্টার, বিসাইডস, তাহলে আমাদের যে আগের সেন্টেন্স ছিল, ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে গিভ আস অক্সিজেন, হ্যাঁ, আমাদের কিন্তু একটা ধারাবাহিকতা চলছে, তাই না, ট্রি সম্পর্কে বলছি, তাহলে বিসাইডস দে প্রোভাইড শেল্টার,
এছাড়াও তারা কি দেয়, আরও বাসস্থান, আমাদের কি বাসস্থানের যোগান দেয়। তাহলে গাছ আমরা কি একটু বুঝতে পারছি যে ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে গিভ আজ অক্সিজেন, অক্সিজেন দেয়। পরবর্তী সেন্টেন্স আমি কিন্তু বক্তব্য নিয়ে যাচ্ছি কিসের উপরে, আমার আলোচনা গাছের উপরে। হ্যাঁ, এই যে ট্রিজ, তাহলে বিসাইডস দে প্রোভাইড শেল্টার, এছাড়া তারা কিসের যোগান দেয়, বাসস্থানের যোগান দেয়। তাহলে আমার টপিকস এইটা, এই যে আমার ট্রিজ বিসাইডস, হ্যাঁ, এই যে এডিশন, অতিরিক্ত যে মানে আরও কিছু যোগ করার জন্য এডিশন, টু অ্যাড সামথিং, তাহলে এইখানে কি হলো, বিসাইডস গেল। হ্যাঁ, এরপর আমাদের আছে কি কজ। হ্যাঁ, কজের ভিতরে আছে দেখো, সিন্স অ্যাজ, since as, because of, হ্যাঁ, তাহলে আমরা এখানে চারটা মনে রাখবো। তাহলে কি হবে, এই যে কজ, কারণ বোঝাতে, হ্যাঁ, since as because, তাহলে মনে রাখবা অ্যাডিশন আমরা পড়লাম, তারপর আছে কি কজ। দুটো সেন্টেন্সকে যখন যুক্ত করতে কজ যখন আসবে, যখন কারণ বোঝাবে, তখন কি হবে, সিন্স অ্যাজ, বিকজ অফ। দেখো কজ। হ্যাঁ, এখন আমি যদি বলি এই যে আমাদের গাছ প্রচুর পরিমাণে আমাদের উপকার করে, হ্যাঁ, কিন্তু আমরা তারপরও কি কারণে গাছ কি করি, প্রচুর পরিমাণে কেটে ফেলি। তাহলে কিসের জন্য, বিকজ অফ ডোমেস্টিক ইউজেস, আমাদের গৃহস্থলী বিভিন্ন ব্যবহারের কারণে। এখন যদি আমি লিখি বিকজ অফ ডোমেস্টিক ইউজেস, কিসের কারণে, বিভিন্ন গৃহস্থলীর কারণে কি করতেছে, পিপল are cutting down trees at random, because of domestic uses, গৃহস্থলী বিভিন্ন কাজে কি করি আমরা, খাট, তারপরে সোফা, যাই বলি, টেবিল, চেয়ার, সব কিছুর জন্য আমাদের কি দরকার, কাঠ প্রয়োজন। হ্যাঁ, বিকজ অফ ডোমেস্টিক ইউজেস, গৃহস্থলী বিভিন্ন প্রয়োজনে ব্যবহারের কারণে, পিপল আর কাটিং ডাউন ট্রিজ অ্যাট র্যান্ডম, এলোপাথারি লোকজন কি করছে, গাছ কেটে ফেলছে। তাহলে আমার সেন্টেন্স কানেক্টরস আমরা এই পয়েন্ট ধরে আগে বুঝবো, তারপরে আমরা যে কনজাংশন হিসেবে কিভাবে বসছে, অথবা রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ অ্যাডভার্ব কিভাবে আসে, সেগুলোর ব্যবহার আমরা আস্তে আস্তে দেখব। তাহলে বিকজ অফ ডোমেস্টিক ইউজেস পিপল আর কাটিং ডাউন ট্রিজ অ্যাট র্যান্ডম, এই দুটো লাইন কি দেখা যাচ্ছে, বিসাইডস দে প্রোভাইড শেল্টার। বিসাইডস কেন দিলাম, যে গাছের অনেক উপকার আছে, এর ভিতরে গাছ আমাদের কি করে, আরও যে বাসস্থানের যোগান দেয়। তাছাড়াও অ্যাডিশন, হ্যাঁ, কজ, কারণ, কি কারণ, বিকজ অফ ডোমেস্টিক ইউজেস পিপল আর কাটিং ডাউন ট্রিজ অ্যাট র্যান্ডম, এত কিছু দেয়, কিন্তু কারণ কি, আমাদের বিভিন্ন গৃহস্থলী কাজের জন্য কি হয়, লোকজন প্রচুর পরিমাণে এলোপাথারি গাছ কেটে ফেলছে। রেজাল্ট, যখন এই গাছ কেটে ফেলা হচ্ছে, তাহলে কি হচ্ছে, আমরা যখন এই গাছ কেটে ফেলছি, যখন আমাদের গাছের পরিমাণ কমে যাচ্ছে, তখন আমাদের কি হবে, যে অ্যাজ এ রেজাল্ট, ফলে, তাই না। এখন বলছে যে যখন আমরা এই রেজাল্ট বলবো, তখন এই রেজাল্টের ভিতরে দেখো, একটু এখান থেকে মুছে দেওয়া লাগবে। দেখো, যখন রেজাল্ট বলবে, তখন আমরা কি কি ব্যবহার করতে পারবো, সো, দেয়ারফর, hence, thus, as a result, consequently, তাহলে যখন আমাদের কি থাকবে, যখন আমরা ফলাফল বোঝাতে যাব,
তাহলে so will use, so therefore hence thus as a result consequently any যে কোনো জিনিস যে কোনো একটা আমরা কি করতে পারবো ব্যবহার করতে পারবো as a result consequently thus hence so therefore result when we want to use the connectors to indicate result we will use so therefore hence so oblique therefore or hence or thus or as a result or consequently হ্যাঁ এখন তাহলে আমরা আমাদের টপিক কি ছিল এই ট্রি যখন হচ্ছে কি আমরা কি করতেছি এই গাছ কেটে ফেলছি তাই না তখন কি হচ্ছে গাছ কাটার কারণে অ্যাজ এ রেজাল্ট তাহলে আমরা কি হচ্ছে এর ফলাফলটা কি হচ্ছে যখন লোকজন অনেক বেশি গাছ কেটে ফেলতেছে তখন কি হবে অ্যাজ এ রেজাল্ট উই আর লুজিং আওয়ার ট্রিজ ডে বাই ডে অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে উই আর লুজিং আওয়ার ট্রিজ ডে বাই ডে দিনে দিনে কি করতেছি আমরা গাছের পরিমাণকে হারিয়ে ফেলছি ফলে অ্যাজ এ রেজাল্ট উই আর লুজিং আওয়ার ট্রিজ ডে বাই ডে দিনে দিনে কি করছি আমাদের গাছের পরিমাণ কি হারিয়ে যাচ্ছে তাহলে এই যে আমার অবশ্যই তোমাদের একটা টপিক যে কোনো একটা বিষয়ের উপরেই কিন্তু পুরো প্যাসেজটা আসবে তাহলে সাপোজ দি টপিক ইজ ট্রিজ তাহলে আমরা কি করলাম যে অনেক লোক কি করছে গৃহস্থলীর প্রয়োজনে গাছ কেটে ফেলছে তাহলে ফলে কি হচ্ছে উই আর লুজিং আওয়ার ট্রিজ ডে বাই ডে দিনে দিনে আমরা কি করছি গাছের পরিমাণ কি হচ্ছে আমাদের কমে যাচ্ছে হ্যাঁ দেখো এরপর আসি কি টাইম এখন এমন সেন্টেন্স যে সেন্টেন্সে একটা সময়ের উল্লেখ থাকবে হ্যাঁ যে আগের সেন্টেন্স বা তাহলে আমরা যদি বলি গাছ কি করছে লোকজন কেটে ফেলছে তাহলে এই যে গাছ কেটে ফেলছে তাহলে কি করতে হবে তার ওই গাছ কাটার সময় একজন লোক হ্যাঁ প্রয়োজনে কাটছে কিন্তু তার কি করতে হবে মনে রাখতে হবে কি যে সে কি করবে একটা গাছ যদি কাটে সে কি করবে দুটো গাছ লাগাবে তাহলে আমি যদি বলি রেজাল্টের ক্ষেত্রে এরকম মানে টাইমের ক্ষেত্রে এরকম আসবে when while now at present now a days before after that or after that হ্যাঁ এখন দেখো যে আমরা when while now at present nowadays before after after that we can use this আমরা যে কোনো একটাই কি করতে পারবো ব্যবহার করতে পারবো তাহলে আমরা কি পড়ছিলাম যে এই ট্রি নিয়ে হ্যাঁ আমাদের টপিক কি ছিল এই ট্রিজ তাহলে আমরা কি করব যেখানে ছিল কি গাছ আমাদের অনেক কিছু দেয় হ্যাঁ gives us trees give us oxygen besides they provide shelter কি করে because of domestic use people are cutting down trees কি করে at random কি করতেছে প্রতিদিন কাটছে তারা as a result ফলে we are losing our trees day by day আমরা হারিয়ে ফেলছি গাছ এখন বলছে when এখন যদি আমরা একটা উদাহরণ দেই when they cut trees when they cut trees যখন তারা কাটে they should remember when they cut trees যখন তারা কি করে কাটে তখন তাদের কি করা উচিত they should plant two other trees
হোয়েন দে কাট ট্রিজ, যখন কি করে লোকজন গাছ কাটে, হোয়েন দে কাট, এখানে যদি একটু দেখি, ওয়ান ট্রি, যখন কেউ একটা গাছ কাটে, হোয়েন দে কাট ওয়ান ট্রি, যখন তারা একটা গাছ কাটে তখন তাদের কি করা উচিত? দে শুড প্লান্ট টু আদার ট্রিজ, তাদের আরও দুটো গাছ কি করা উচিত? কাটা উচিত। হ্যাঁ, মানে সরি, দে শুড প্লান্ট টু আদার ট্রিজ, আরও দুটো গাছ কি করা উচিত? লাগানো উচিত। তাহলে হোয়েন দে কাট ওয়ান ট্রি, যখন তারা একটা গাছ কাটে তখন তাদের কি করা উচিত? দে শুড প্লান্ট টু আদার ট্রিজ, আরও দুইটা গাছ কি করা উচিত? লাগানো উচিত। হ্যাঁ, দেখো এখন আজকে আমাদের এই সেন্টেন্স কানেক্টরস, আই উইল টেক প্রবাবলি 5 ক্লাসেস অন সেন্টেন্স কানেক্টরস। তাহলে আজকে যেটা আমরা দেখলাম যে কানেক্টরসটা আসলে কি, কম্বাইন্স, কানেক্টরস কম্বাইন্স টু ওয়ার্ডস, ফ্রেজ, ক্লোজেস অর সেন্টেন্সেস। হ্যাঁ, কিন্তু সেন্টেন্স কানেক্টরস কি, হোয়াট ইজ সেন্টেন্স কানেক্টরস? সেন্টেন্স কানেক্টরস কি করে? লিঙ্কস দ্য আইডিয়া অফ ওয়ান সেন্টেন্স উইথ অ্যানাদার সেন্টেন্স, একটা সেন্টেন্সের যে আইডিয়াটা থাকে সেটা কি করে অ্যানাদার সেন্টেন্সে, যেটা অন্য একটা সেন্টেন্সের সাথে কি করে তার ধারণাটা একত্রিত করে দেয়, মানে মিল রাখে। একটা সেন্টেন্স কানেক্টরস, মূলত সেন্টেন্স কানেক্টরস কি পুরো একটা প্যাসেজকে সুন্দর করে গুছিয়ে রাখে। ধরো যে একটা হুক, হ্যাঁ, হুকের ভিতরে দেখা যায় অনেক কিছু, আমরা কি করি একটার পর একটা যদি গেথে ঝুলাইয়ে দেই তাহলে কি হয়, একটার সাথে আর একটা কি করে সুন্দরভাবে একটার পর একটা পরিপাটিভাবে আসবে। তাহলে এই যে সেন্টেন্স কানেক্টরস, হ্যাঁ, তাহলে সেন্টেন্স কানেক্টরস কি করে যে পুরো একটা যে আমাদের প্যারাগ্রাফ থাকে, প্যাসেজ দেয়া থাকবে, পুরোটার ভিতরে সৌন্দর্য বিস্তার করবে, পুরো একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সের যাতে মিল রেখে ধারাবাহিকভাবে চলে যাবে। তাহলে সেন্টেন্স কানেক্টরস কি করে, এখানে আমাদের লিঙ্কস দ্য আইডিয়া অফ ওয়ান সেন্টেন্স উইথ অ্যানাদার ওয়ান, অন্য একটা সেন্টেন্সের সাথে তার। তাহলে আমরা সেন্টেন্স কানেক্টরস শেখার ক্ষেত্রে দেয়ার আর 11 পয়েন্টস, উই উইল লার্ন ইট, আমরা এটা শিখবো। কেন? যে আমাদের একটা সেন্টেন্সের সাথে আর একটা সেন্টেন্সে যখনই নিতে যাব তখন এইগুলোর ভিতরেই ঘুরবে পুরো প্যাসেজ, যে কোনো কিছু যুক্ত হবে, কোনো কিছু কারণ বোঝাবে, রেজাল্ট বোঝাবে অথবা টাইম বোঝাবে। তাহলে সেন্টেন্স কানেক্টরস আজকে যেটা আমরা শিখলাম কি, সেন্টেন্স কানেক্টরস আর ইউজ টু ইন্ডিকেট অ্যাডিশন, টু ইন্ডিকেট কজ, টু ইন্ডিকেট রেজাল্ট, টু ইন্ডিকেট টাইম। তাহলে 4 আইটেমস, তাই না? তাহলে আমরা এই যে চারটা যে শিখছি তা আমাদের এটা মনে রাখতে হবে যে কানেক্টরস অ্যান্ড সেন্টেন্স কানেক্টরস দেয়ার ইজ এ স্লাইট ডিফারেন্স। তাহলে সেন্টেন্স কানেক্টরসের এই যে দেয়ার আর 11 পয়েন্টস, হ্যাঁ, আমরা এর ভিতরে অ্যাডিশনের ভিতরে কি আছে আমাদের? অ্যান্ড ছিল, অলসো ছিল, হ্যাঁ, তারপরে ওখানে আমরা কি পড়ছি? মোর ওভার, তাই না? বিসাইডস, অ্যাগেইন, নট অনলি বাট অলসো। হ্যাঁ, আমরা মুখস্থ রাখবো কি, অ্যান্ড ছিল, অলসো ছিল, মোর ওভার ছিল, বিসাইডস ছিল, নট অনলি বাট অলসো, অ্যাগেইন। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা সেন্টেন্সের সাথে আরও কিছু যোগ করতে পারবো। হ্যাঁ, একটার সাথে আর একটা যখন যুক্ত করবো কজ, তাহলে টু ইন্ডিকেট কজ, কারণ দেখানোর জন্য। আমরা কিন্তু জানি কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু সিন্স, অ্যাজ, বিকজ মুখস্থ, কজ কারণ, টু ইন্ডিকেট কজ উইল ইউজ কি, সিন্স অর as or because, since, as, because or because of, four items. Then cause, to sentence connectors are used to indicate result, রেজাল্টে আমরা কি করতে পারি? so, therefore, as a result, হ্যাঁ, consequently, হ্যাঁ, এইগুলো আমরা কি করব? মুখস্থ রাখবো। হ্যাঁ, to indicate time, সেন্টেন্স কানেক্টর যখন সময় তুলে ধরবে তখন কি হবে? when, while, now, at present, nowadays, হ্যাঁ, before, after, before that, after that. so, তাহলে আমাদের কিছুটা দেখো সহজভাবে আমি দেখানোর জন্য এখানে চার্ট করে রাখছি। আর এই যে গাছটা ছিল এইটা বোঝানোর জন্য যে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন সেটার কি একটা কি মানে নির্দিষ্ট একটা বিষয়ের উপরে আসবে। হ্যাঁ, তাহলে আমাদের গাছ ছিল,
গাছের ক্ষেত্রে আমরা পড়েছি কি এখানে, ট্রিজ আর আওয়ার বেস্ট ফ্রেন্ডস, দে গিভ আস অক্সিজেন, বিসাইডস দে প্রোভাইড শেল্টার, বিসাইডস, হ্যাঁ যোগ করছি আরও। তোমরা খুব খেয়াল করবা, এই যে আমরা যখন কোনো কিছু দেখে শিখি তখন কিন্তু মনে থাকার কথা বেশি। হ্যাঁ, এইটা মনে রাখবা যে আমরা কি শিখছি আজকে, এই যে গাছ, এই গাছ সম্পর্কে বলছে কারণ বিকজ অফ ডোমেস্টিক ইউজেস, মানুষ কি করে, পিপল আর কাটিং ডাউন ট্রিজ, ফলে কি হয়, অ্যাজ এ রেজাল্ট উই আর লুজিং আওয়ার ট্রিজ ডে বাই ডে, আমরা দিনে দিনে কি করছি, আমাদের এই গাছকে হারিয়ে ফেলছি। টাইম হোয়েন উই কাট ট্রিজ, যখন আমরা গাছ কাটি তাহলে কি করতে হবে, হ্যাঁ উই উইল কি করব, প্ল্যান্ট অ্যানাদার 2 ট্রি, যখন আমরা গাছ কাটবো অথবা যখন কেউ গাছ কাটে তখন তাদের কি করতে হবে, মনে রাখতে হবে অথবা তাদের উচিত, হোয়েন দে কাট ট্রিজ দে শুড কি করা উচিত, প্ল্যান্ট অ্যানাদার 2 ট্রিজ, তখন যখন তারা গাছ কাটে তখন কি করা উচিত, একটা গাছ কাটার পরে তাদেরকে আরও 2টো গাছ লাগানো উচিত। হ্যাঁ দেখো, this is all for today. If you have any problem regarding this topic, today's lecture, then write in the comment box. Thank you so much for being with me. Thank you.